আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু টেকডাইন। আজকে আমি আনবক্স করব এভলা বা অওলা ব্র্যান্ডের F3261 কিবোর্ডটি। এই কিবোর্ডটিতে এত ফাংশন রয়েছে, এত RGB অপশন রয়েছে। RGB অপশন বলতে এটার কালার RGB চেঞ্জ করা যায়। এটার মধ্যে সফটওয়্যার রয়েছে, সফটওয়্যারের মাধ্যমে আপনি এটার RGB চেঞ্জ করতে পারবেন, ফাংশন চেঞ্জ করতে পারবেন। এটাতে ডেডিকেটেড অ্যারো কি না থাকার পরেও এখানে আপনি ফাংশন করে আপনি আলাদাভাবে অ্যারো কি ইউজ করতে পারবেন। এখানে অপশন দিয়ে দিয়েছে, দেখুন। চলুন দেখিনি এটার আনবক্সিং ভিডিও। কিবোর্ডটি আমি কুরিয়ার থেকে এভাবে হাতে পেয়েছি। আমরা এটা প্রথমে র্যাপিং কেটে নিই। আমি এই কিবোর্ডটি অনলাইন থেকে অর্ডার করেছি, অনলাইন ওয়েবসাইট থেকে। আমার কিবোর্ডের ভ্যারিয়েন্ট হচ্ছে রাইট সুইচ এবং গ্রে হোয়াইট কালার। আপনারা আরও 4-5টি কালার পেয়ে যাবেন। কালারগুলো হচ্ছে ব্ল্যাক, গ্রে ব্ল্যাক, অনলি হোয়াইট এবং অনলি ব্ল্যাক কালার। আর সাথে পেয়ে যাবেন রেড সুইচ এবং ব্লু সুইচ। উপরের দিকে একটি সিল থাকে, অথরাইজ সিল। এটা আপনারা দেখে নেবেন সিল লাগানো আছে কিনা। আমারটিতে আছে, এই যে দেখতে পাচ্ছেন। বক্সটি খোলার পর প্রথমেই পেয়ে যাবেন কিবোর্ডটি। কিবোর্ডটি সাইডে রেখে আর কি আছে বক্সের ভিতরে দেখে নিই। প্রথমে পেয়ে যাবেন একটি কেবলটি মোটামুটি লম্বা। তারপর একটি ইউজার ম্যানুয়াল, আপনারা পড়ে নিতে পারেন। তারপর একটি পেয়ে যাবেন কিক্যাপস খোলার বা সুইচ খোলার জন্য একটি কিক্যাপস খোলার। আর তারপর পেয়ে যাবেন 4টি সুইচ। চলুন দেখে নিই কিবোর্ডটি। কিবোর্ডটি দেখতে খুবই সুন্দর। পেছনের দিকে হাইট অ্যাডজাস্টমেন্ট অপশন। উপরের দিকে পেয়ে যাবেন টাইপ সি পোর্ট। এখানে আপনারা বক্সের সাথে আসা USB টু টাইপ সি কেবলটি লাগাতে পারবেন। চলুন শুনে নেই কিবোর্ডের সাউন্ড।